আসসালামু আলাইকুম। এগ্রো সায়েন্স ভিডিওর পক্ষ থেকে আমি শফিকুল ইসলাম আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আলু চাষের শেষ পর্বে আজকে থাকছে আলুর হারভেস্টিং। দেখতে পাচ্ছেন আলু উত্তোলন করা হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, আলু চাষ সম্পর্কে ইতিপূর্বে আপনাদেরকে প্রথম এবং দ্বিতীয় দুটি পর্বে দুটি ভিডিও দেখিয়েছিলাম। দুটি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আলু চাষের হারভেস্টিং পর্বে কিভাবে আলু তোলা হয় এবং সেগুলোকে বাছাই করা হয় আজকে আপনাদের জন্য থাকছে এই শেষ পর্ব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে নতুন তাদের জন্য রয়েছে সাবস্ক্রাইব করা। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আলুর গাছ 87 দিন হয়ে গেছে। আলুর গাছগুলো পরিপক্ক হয়ে গেছে, আলুগুলো পরিপক্ক হয়ে গেছে। বেশি দিন রাখলে আলুগুলো ফেটে যাবে, সে কারণে আলু উত্তোলন করার সময় হয়েছে অলরেডি। তো আলুর গাছগুলোকে প্রথমে আগে টেনে নিতে হয়, নইলে আলুর ত্বকগুলো পাতলা হওয়ায় সহজেই ছিলে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আলুর গাছগুলোকে টেনে টেনে আগে তুলে রাখা হবে। গাছগুলো যখন পরিপক্ক হয়েছে, দেখতে পাচ্ছেন গাছ বেশ পরিপক্ক, কিছু কিছু পাতা লাল হয়ে যাচ্ছে। আস্তে আস্তে গাছের পরিপূর্ণতা এসেছে, আলুও বেশ বড় হয়েছে। কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছেন আলুর পাতাগুলো মারা যাচ্ছে। মোটামুটি আলু উত্তোলন করার সময় হয়েছে। দেখতে পাচ্ছেন এখন 90 দিন পর গাছগুলোকে টেনে টেনে জড়ো করে রাখা হয়েছে। এভাবে 2 দিন রাখা হবে, যাতে করে আলুগুলোর ত্বকগুলো পরিপুষ্ট হয়। এরপর আলু তুললে ওই ত্বকগুলো আর ছিলে যায় না, আলুও বেশ ভালো থাকে। এই কারণেই প্রথমে ডালগুলোকে টেনে টেনে শুকিয়ে নিতে হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, ডাল টেনে নেওয়ার পর আলুগুলো বেশ পরিপুষ্ট হয়েছে, বড় হয়েছে আলুগুলো, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন 2 দিন পর কোদাল দিয়ে আলুর যে আইলগুলো আছে, আইলগুলো কেটে কেটে দেওয়া হয়েছে। এর ফলে আলুগুলো কিছু কিছু বের হয়ে আসছে। অবশ্য মহিলা কর্মী যারা আছে তাদেরকে দিয়ে বাছাই করে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন মহিলা কর্মীরা আলুগুলোকে তুলে লাইন করে সারিবদ্ধভাবে রেখে দিয়েছে। সাধারণত এইভাবে আলুগুলোকে বাহিরে যদি আমরা রাখি, তাহলে যে রোদ থাকে সেই রোদের প্রভাবে আলুগুলোর ত্বকগুলো একটু শক্ত হয়ে যায়। এর ফলে আলু পরিবহনের সময় সাধারণত ছিলে যায় না, কিংবা বস্তাতে রাখলেও আর ছেলার সম্ভাবনা থাকে না। এই কারণে আলুগুলোকে একটু রোদে রাখতে হয়। দেখতে পাচ্ছেন আলুগুলোকে তুলে রোদে রেখে দেওয়া হয়েছে, রোদে শুকানোর জন্য। সারিবদ্ধভাবে আলু তুলে রাখা হয়েছে বিস্তীর্ণ এলাকা। তো আলুতে কতটুকু ফলন পাওয়া হয়েছে বা কত ফলন হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভিডিওর শেষে। তাই ভিডিওটি সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন আলুগুলো বেশ বড় বড়। যেহেতু মাটির মধ্যে ছিল, একটু ভেজা ভেজা ভাব আছে, রোদে শুকিয়ে নিলে এগুলো আর থাকবে না। এই আলুটা দেখতে পাচ্ছেন রোদে শুকিয়ে ত্বকগুলো অনেকটা পরিপক্ক হয়েছে। এগুলোকে এখন বাছাই করা হবে। এর মধ্যে থেকে যে আলুগুলো ভালো পরিপুষ্ট, সে আলুগুলোকে একদিকে বাছাই করা হবে, আর যে আলুগুলো ছোট আকারে এবং কিছু কিছু 2-1টা আলু যদি নষ্ট থাকে, সেগুলোকে এখান থেকে বাছাই করে নেওয়া হবে।
দেখতে পাচ্ছেন এখানে বড় বেতের তৈরি, এগুলোকে করপা বলা হয়। চটের বস্তা এর ভিতর দিয়ে আলু নেওয়া হচ্ছে, তা না হলে এগুলোর সাথে লেগে গিয়ে অনেক সময় ছিলে যায়, সেই জন্য চটের বস্তা দেওয়া হয়েছে। এর ফলে সাধারণত আলুর ত্বকগুলো আর ছিঁড়ে যায় না বা এর ত্বকগুলো উঠে যায় না। এভাবে ভ্যানে করে আলু পরিবহন করে বাসায় নিয়ে যাওয়া হবে। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই জমি থেকে যে আলু উত্তোলন করা হয়েছে, প্রায় এভারেজ হিসেবে দেখা গেছে যে প্রতি বিঘা প্রতি আলুর ফলন হয়েছে প্রায় 115 থেকে 120 মণ। এখানে 3টা জমি ছিল, 3টা জমি থেকেই আলু মোট উত্তোলন করে গড় ওজন হিসেবে দেখা গেছে প্রায় 115 থেকে 120 মণ আলুর ফলন হয়েছে। এটা ডায়মন্ড সাদা, অনেক ভালো ফলন হয়। সাধারণত যে উন্নত মানের বীজ ব্যবহার করার কারণে সাধারণত ফলন অবশ্যই বেশি হয়।